আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জানেন না যে কিভাবে যে কোনো গানের রিংটোন ডাউনলোড করতে হয় এবং সেটা ডাউনলোড করে কিভাবে আপনার মোবাইলে সেট করতে হয়। তো মনে করুন আপনি ইউটিউবে কোনো একটা গান দেখতেছেন, তো আপনি চাচ্ছেন যে এই গানের রিংটোনটা আপনি ডাউনলোড করবেন এবং সেইটা আপনার মোবাইলে সেট করবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে যে কোনো গানের রিংটোন ডাউনলোড করতে হয় এবং সেটা কিভাবে আপনার মোবাইলে সেট করতে হয়। তো বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের ভিডিও। রিংটোন ডাউনলোড করার ক্ষেত্রে আপনি অবশ্যই যে গানের রিংটোন আপনি ডাউনলোড করবেন সেটা অবশ্যই আপনি ইউটিউবে একটু সার্চ করে নেবেন। তো সেই গানের নামটা অবশ্যই একটু দেখে নেবেন যে আসলে সেই গানটা কোনটা। তো এখানে আমি দেখুন টি সিরিজে চলে আসছে, এখানে প্রতিনিয়ত গান আপলোড হতে থাকে। তো এখান থেকে মনে করুন যে কোনো একটা গানের রিংটোন আমি ডাউনলোড করব। তো জাস্ট সেই গানের নামটা দেখে নিলাম। তো মনে করুন আমি গুরু রান্ধাওয়ার যে লাহোর দিয়া যে গানটা রয়েছে সেই গানের রিংটোন মনে করুন আমি ডাউনলোড করব। তো উদাহরণ হিসাবে আমি এই গানটাই চুজ করে নিলাম। তো এখন আমাদেরকে কী করতে হবে, চলে যেতে হবে যে গুগল ক্রোমে, বা আপনি চাইলে অপেরা মিনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো এই ক্ষেত্রে আমি গুগল ক্রোমে চলে গেলাম। চলে গিয়ে যে গানটা ডাউনলোড করবেন সেই গানটার নাম লিখবেন। তো উদাহরণ হিসাবে এখানে লাহোর দিয়া এই গানের রিংটোন আমি ডাউনলোড করব। তো এর জন্য আপনি যে গানের রিংটোন ডাউনলোড করবেন সেই গানটা লিখবেন, তার পাশে লিখে দিবেন ডাউনলোড রিংটোন। তো দেখুন আমি এখানে লাহোর দিয়ে এই গানের রিংটোন ডাউনলোড করব। এরপর কি করতে হবে, আমাদের লিখতে হবে রিংটোন, তারপরে লিখতে হবে ডাউনলোড, DOWNLOAD। তো এরপর আমরা কি করব, গুগলে সার্চ করব। তো সার্চ করলে দেখতে পারবেন একদম প্রথমেই এই ওয়েবসাইটটা আপনাদেরও চলে আসবে, বা এখানে যে কোনো ওয়েবসাইটে আপনি চলে যেতে পারেন। তো আমি এই ক্ষেত্রে প্রথম এই ওয়েবসাইটে চলে গেলাম। তো একটু অপেক্ষা করবেন এই ওয়েবসাইটে যে পর্যন্ত লোডিং না হবে। তো ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন যে এইখানে লেখা আছে যে ডাউনলোড। তো আমাদের কি করতে হবে, এই যে ডাউনলোডের এই আইকনের উপর ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা যখন ডাউনলোডের উপর ক্লিক করব তখন আবার একটা পেজ ওপেন হবে। এখান থেকে যদি এই যে অ্যান্ড্রয়েডের জন্য ডাউনলোড করতে চান তাহলে এই যে প্রথমটা টাচ করবেন, আর যদি আইফোনের জন্য ডাউনলোড করতে চান তাহলে এই যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে এটা টাচ করবেন। তো অ্যান্ড্রয়েডের জন্য ডাউনলোড করতে হলে এই প্রথম অপশনটা টাচ করে দিলাম। তো এরপর দেখতে পারবেন যে ডাউনলোডের পারমিশন চাইবে, জাস্ট এখান থেকে ওকে করে দিবেন, দেখবেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো রিংটোনটা যখন ডাউনলোড হয়ে যাবে, আপনি যদি আপনার ফোনের যে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটা রয়েছে আপনি যদি সেইখানে যান এবং সেইখান থেকে ফোন স্টোরেজ যেটা রয়েছে সেইখানে প্রবেশ করবেন, তারপরে এইখান থেকে আপনার মোবাইলে ডাউনলোড বলে একটা ফোল্ডার পাবেন। তো সেই ফোল্ডারে দেখবেন যে সেই গানটা বা সেই রিংটোনটা আপনার ডাউনলোড হয়ে গেছে। তো এখন এটা সেট করার জন্য কি করবেন, আপনার মোবাইলে সেটিংস রয়েছে, আপনি সরাসরি সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে চলে গেলে প্রায় সব মোবাইলেই একই ইন্টারফেস। এখানে আপনারা দেখতে পারবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, সব মোবাইলে এই অপশনটা পেয়ে যাবেন। তো কি করতে হবে, এখান থেকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনে চলে যেতে হবে। তো এইখানে গেলে আপনারা একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন যে রিংটোন লেখা আছে। তো আপনাদের ফোনে সিম 1 রিংটোন বা সিম 2 রিংটোন সেটাও থাকতে পারে। তো জাস্ট কি করতে হবে, যে রিংটোন এটার উপর টাচ করতে হবে। তো এইখানে টাচ করলে আপনাদের মোবাইলে যে প্রথমেই দেখতে পারবেন যে সিলেক্ট ফ্রম ফাইল। তো কি করতে হবে, এই সিলেক্ট ফ্রম ফাইল এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করলে আপনার ফোনে যেই কয়টা অডিও গান রয়েছে সব অডিও গান আপনার এইখানে দেখিয়ে দেবে। তো একটু অবশ্যই এখানে একটু খুঁজে নিতে হবে, যদি আপনার মোবাইলে বেশি অডিও গান থাকে তাহলে আপনি এখান থেকে একটু চেষ্টা করে খুঁজে নেবেন যে আপনি আসলে কোন গানটা ডাউনলোড করলেন বা কোনটা রিংটোন করবেন। তো এই ক্ষেত্রে দেখুন আমি এই যে আমার যেটা ডাউনলোড করলাম সেটা পেয়ে গেছি। জাস্ট এই যে এইটার পাশে টাচ করতে হবে এবং ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন, দেখবেন আপনার এটা রিংটোন সেট হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনার যদি সিম 1 বা সিম 2 লেখা আসে, আপনি জাস্ট যেই সিমে এই রিংটোনটা সেট করতে চান সেই সিমটা সিলেক্ট করে দিলেই হবে। তো আশা করি এখন আপনারা কিভাবে রিংটোন ডাউনলোড করতে হয় এবং সেটা কিভাবে আপনার মোবাইলে সেট করতে হয় আশা করি বুঝতে পেরে গেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে নতুন এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।